আমি রাহাত, থাকি পুরান ঢাকার বেচারাম দেউরিতে। আজ আপনাদের সাথে একটি ছোট ঘটনা শেয়ার করব। এর কোনো বিশ্লেষণ আমি এখনো পর্যন্ত পাইনি। আমার রুমের জানালাটা ছিল পাশের এক বিল্ডিংয়ের গা ঘেঁষে। আমার জানালায় প্রায় রাতেই কে যেন ঠকঠক করত। আনুমানিক রাত 3টার দিকে আওয়াজটা পাওয়া যেত। আমার প্রতিদিন ঘুম ভাঙতো না, তবে ঘুম ভেঙে গেলে আমি সাংঘাতিক ভয় পেতাম। আমার কথা বিশ্বাস না হওয়ায় আমার বড় ভাই নিজেও প্রায় 2 মাস একসাথে আমার বিছানায় থাকতো। সেই সময়ও আওয়াজটা হতো এবং আমরা দুজনেই আওয়াজটা পেতাম। কোনোদিনও খুলে দেখার সাহস হয়নি এবং সবচেয়ে আশ্চর্যকর ব্যাপার হলো আওয়াজটা ঠিক রাতে 3টার পর পর হতো এবং 15 মিনিট পর থেমে যেত। অবস্থা বেগতিক দেখে আমার মা ওনার ছোট ভাইকে খবর দেন, অর্থাৎ আমার ছোট মামা। এখানে বলে রাখা ভালো, আমরা কয়েকবার কে কে বলে চিৎকার করেছি, কিন্তু কোনো সাড়া শব্দ পাইনি। তাই কোনো ক্ষতি হয় কিনা এই ভেবে আমরা জানালা খুলতাম না। আর আমার বাবা প্রায় সময় বাড়ির বাইরে থাকতেন, শুধু বাড়িতে আমি, মা আর আমার ভাই থাকতো। একা বাড়িতে এমন রিস্ক নিয়ে রাতের বেলা জানালা খোলার সাহস কারোর ছিল না। সে যাই হোক, আমার ছোট মামা আসার পর ওনাকে আমার সাথে থাকতে দেওয়া হলো। সেদিন রাতে আমরা খাওয়া দাওয়া করে 3টার দিকে ঘুমিয়ে পড়ি। আমার কিছুতেই ঘুম আসছিল না। ছোট মামা নিজে খুবই সাহসী লোক। ওনাকে বলা হয়েছিল জানালা নক করার কথার ব্যাপারে, কিন্তু উনি হেসে উড়িয়ে দেন। যাই হোক, রাত 3টার দিকে কোনো এক কারণে আমার ঘুম ভেঙে যায়। অনুভব করি সারা গা ঘামে ভিজে গেছে, মনে হয় কারেন্ট নেই। আমি ধাক্কা দিয়ে মামাকে দেখার চেষ্টা করি, কিন্তু মামা পাশে নেই। আমার বুকটা ধক করে ওঠে। মোবাইলে আলো জ্বালিয়ে দেখি রাত তখন 3টা 15 মিনিট। আমি খুব ভয়ে এবং সাবধানে আমার বিছানা থেকে নেমে যাই। রুম থেকে বের হতেই দেখি মামা আমাদের খাবার রুমের জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে। এই জানালা থেকে আমার রুমের পাশের ছাদটা পরিষ্কার দেখা যায়। দেখলাম মামা গভীর মনোযোগ দিয়ে কি যেন দেখছেন। আমি পা টিপে টিপে মামার পাশে এসে দাঁড়াই। মামা আমাকে দেখে চমকে গেলেন। আমি বুঝলাম না মামা আমাকে দেখে চমকালেন কেন। মামা আমাকে ঠোঁটে আঙ্গুল দিয়ে কথা বলতে নিষেধ করলেন এবং বললেন উকি না দিতে, কিন্তু ততক্ষণে আমি দেখে ফেলেছি যা দেখার। সেই ছাদে একটা লাশ পড়ে আছে, জবাই করা একটা লাশ, মাথাটা ধর থেকে আলাদা করা। চাঁদের আলোয় দেখা যাচ্ছে ছাদটা রক্তে ভিজে একাকার হয়ে গেছে। কিন্তু এর চেয়েও ভৌতিক যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে আমার জানালার পাশে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছে। লোকটা সাদা কাপড় পরিহিত, হাতে একটা লাঠি দিয়ে আমার জানালায় আওয়াজ করছেন, ঠক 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 ঠক। কিছুক্ষণ থেমে আবার ঠক ঠক। আমি লোকটার আগা থেকে মাথা পর্যন্ত দেখার চেষ্টা করলাম। এই এলাকায় আমরা আছি আমার জন্মের পর থেকে। এলাকার প্রায় সবাইকেই আমি চিনি, যদিও ওনার চেহারা দেখতে পাচ্ছিলাম না। তবে এত লম্বা এবং দীর্ঘকায় মানুষ আমাদের এলাকায় নেই, তা আমি লিখে দিতে পারবো। যে ব্যাপারটা আরও আমাদের বেশি ভাবায় তা হলো ঠিক 10 মিনিট পর সেই লোকটা হাওয়ায় মিলিয়ে গেল এবং প্রায় সাথে সাথেই লাশটা। মামা ঘোল লাগা গলায় আমাকে জিজ্ঞেস করলেন লাশটা এবং লোকটা কই গেল। কিছু বুঝলাম না। তুই কি যেতে দেখেছিস? আমি মাথা নাড়ালাম। ঠিক 3 দিন পর আমরা বাড়িটা ছেড়ে দিয়ে নতুন বাড়িতে উঠি। এরপর খোঁজ নিয়ে জেনেছিলাম ওই বাড়ির ছাদে নাকি অনেক মানুষকে এনে মেরে ফেলা হয়, কাউকে জবাই করে, কাউকে ছুরি চাপাতি দিয়ে কুপিয়ে। অনেক লাশই নাকি ছাদের পাশেই ফেলে রেখে দেওয়া হয় দীর্ঘকাল। এরপর মাটি চাপা দেওয়া হয় কোনো জানাজা ছাড়া। অনেকেরই ধারণা এগুলো সেই অভিশপ্ত আত্মা। সেই বাড়ির নতুন ভাড়াটিয়ার একটা মেয়ে 2 মাস পর গলায় ফাঁস দিয়ে মারা যায়।
মেয়েটা আমার রুমেই থাকতো, অর্থাৎ ছাদের পাশের রুমটায়। এই ঘটনার কোনো ব্যাখ্যা আমার কাছে নেই, আর ব্যাপারটা যেহেতু মামা নিজেও দেখেছেন এবং আমরা কেউ কাউকে বর্ণনা করিনি, কিন্তু একই সময়ে একই জিনিস দেখেছি, তাই হ্যালোসিনেশন হওয়ারও কোনো চান্স নেই। পরবর্তী ঘটনা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন গল্পটি কেমন লাগলো। ধন্যবাদ।